আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাবো। আপনারা রেস্টুরেন্টে ফাস্টফুডে বিভিন্ন আ চাইনিজ রেস্টুরেন্টে আপনারা ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছেন। আজকে আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ফ্রেঞ্চ ফ্রাই করে আ বাচ্চাদেরকে খেতে দিবেন। তাহলে আর বাইরে থেকে আপনাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই কিনতে হবে না। আর বাচ্চারাও খেয়ে খুব মজা পাবে। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে 4টি আলু নিয়ে নিয়েছি। আলুগুলিকে ছিলে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের করার জন্য লম্বা লম্বা করে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। বেশি মোটাও না, বেশি পাতলাও না, ওরকম করে নিয়েছি। এখন আলুগুলিকে পর্যাপ্ত পরিমাণ পানিতে 3-4 বার ভালো করে কচলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা ছাঁকনিতে আমি আলুগুলিকে পানি ঝরাতে দেব। আলুগুলিকে একটা টিস্যুর উপরে আমি ছড়িয়ে দিচ্ছি, যাতে আলুতে কোনো পরিমাণ এক্সট্রা পানি না থাকে। আপনারা চাইলে ফ্যানের নিচে রেখেও এই পানিটা শুকিয়ে নিতে পারেন। আর যদি সময় কম থাকে তাহলে এরকম টিস্যুর উপরে বিছিয়ে একটা টিস্যু দিয়ে উপরে চেপে পানিটাকে শুকিয়ে নেবেন। আলুর পানি শুকিয়ে গেলে আমি একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি আলুর পিসগুলিকে। এখন 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়াও দিতে পারেন। আর এখন দিব 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিব, আর 1 চিমটি হলুদ গুঁড়া। আপনারা চাইলে হলুদ গুঁড়াটা অ্যাভয়েড করতে পারেন। আর যদি ফুড কালার থাকে তাহলে জর্দার যে রং, সেই রংটা একটু দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। সব কিছু দিয়ে ভালো করে এখন ঝাঁকিয়ে সমস্ত কিছু আলুর সাথে মিশিয়ে নিব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর আপনারা যদি এই রেসিপিটা বাসায় ট্রাই করতে চান তাহলে আপনারা প্লিজ আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন। তো সমস্ত কিছু ঝাঁকিয়ে আমি আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন ভেজে নেব ফ্রাইগুলি। এখন ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আলুগুলি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা মাঝারি করে নেব। চুলার আঁচটা মাঝারি করে 7 থেকে 8 মিনিট খুব সময় নিয়ে ভাজতে হবে। যেহেতু আলুগুলি কাঁচা, আপনারা চাইলে আলুগুলিকে হাফ বয়েল করে 50% থেকে 70% পর্যন্ত আপনারা একটু হাফ বয়েল করে নিতে পারেন। আমি আজকে কাঁচাই ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে শর্ট টাইমে হয়ে যায় ঝামেলা ছাড়া। দেখতে পাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা চলে এসেছে। আমি এরকম সোনালি কালারে রাখবো, কালচে করব না। 7 থেকে 8 মিনিটের মতো ভেজে আমি এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলিকে তেল ঝরিয়ে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি তেল থেকে। একে ফ্রেঞ্চ ফ্রাইগুলি তেল থেকে তুলে নিলাম। এখন বাকি আলুগুলিও আমি ভেজে নিচ্ছি। আপনারা চুলার আঁচটা মাঝারি করে ভাজবেন, আর একটু সময় নিয়ে ভাজবেন। আর চুলার আঁচটা যদি বাড়িয়ে দেন তাহলে উপরের দিকে ঠিকই পুড়ে যাবে, কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে এবং মুচমুচে হবে না। একে বাকি আলুগুলিও ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই। আশা করি আমার এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় বানাবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল। তো দেখুন দেখতে যে কতটা সুন্দর হয়েছে কালারটা, এবং খেতেও অসাধারণ হয়েছিল। আপনাদেরকে এখন আমি একটু কোয়াটা চামচের মতো বিট লবণ আমি উপরে ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, বিট লবণ যারা পছন্দ করেন না তারা দিবেন না। তো বিট লবণটা দিলে একটু টেস্ট ভালো আসে। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরে সফট হয়েছে, বাইরে মুচমুচে হয়েছে।